হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুবারক হোসেন বাবু। আজকে আপনাদের জন্য একটা পিসি বিল্ড আপ নিয়ে আসছি। আনুমানিক আপনি বলতে পারেন 70 থেকে 75 হাজার টাকার মধ্যে কীরকম পিসি হয় এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে আমি। চলেন দেখা যাক। ভিউয়ার্স, মাদারবোর্ড হিসাবে দিয়েছি আমি আসুসের টাফ 450 গেমিং প্লাস যে মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটাই দিয়েছি আমি। প্রসেসর হিসাবে দিয়েছি রাইজেন 5 3500X। র্যাম হিসাবে দিয়েছি আমি 8/16 GB কোর্সিয়ার ব্র্যান্ডের। M.2 হিসাবে দিয়েছি আমি WD গ্রিন 120 GB। স্টোরেজ হিসাবে দিয়েছি আমি তোশিবা 1 TB। সবার আকর্ষণের কেন্দ্র হচ্ছে যে জিপিইউ। আসলে আমি জিপিইউটা ইউজ করছি জোটেক ব্র্যান্ডের 5 বছর ওয়ারেন্টি সহ। এই কার্ডটা 1650 মডেলের AMP। পাওয়ার সাপ্লাই হিসাবে দিচ্ছি আমি গেমবিএসের E1 500 ওয়াট RGB এই মডেলের পাওয়ার সাপ্লাইটা। মনিটর হিসাবে দিয়েছি আমি ভিসনিকের VX2276 IPS ডিসপ্লে বলা হয় এটাকে, গেমিং মনিটর বলা হয়। এই মনিটরটা আমি দিচ্ছি। ভিউয়ার্স, ক্যাচিন হিসাবে দিয়েছি আমি গেমবিএসের আরগোস E2 মডেলের মিড টাওয়ার এই ক্যাচিনটি। চাইলে আপনারা ক্যাচিনটা চেঞ্জ করেও নিতে পারবেন আপনাদের মন মতন। ভিউয়ার্স, আজকে এই ছিল আমার মোটামুটি পিসির কনফিগার। আশা করি পিসির কনফিগারটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু এই ধরনের পিসি না, আমরা ছোট বড় সব ধরনের পিসি বিল্ড আপ করে থাকি। আর আজকে এই পর্যন্তই, সামনে আবার দেখা হবে। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হব।